नमस्कार बंधुरा, आमी तापस मालाकार, आमार चैनेले आपनादेर सबाइके स्वागत। आज एक अत्यंत गुरुत्वपूर्ण खबर निये आमी आपनादेर सामने चले एसेछि। एई मुहूर्तेर ब्रेकिंग निउज शुधुमात्र नदिया जिलाय नय, नदिया जिला सह तत्संलग्न पार्श्ववर्ती जिलार मानुषदेर जन्य एई मुहूर्तेर ब्रेकिंग निउज। देखुन, आज 7ই আগস্ট 2020 मेमो नम्बर 1387 हेल्थ नम्बरे एक गुरुत्वपूर्ण अर्डर प्रकाश करा हुए गवर्नमेंट अफ वेस्ट बेंगल अफिस अब द डिस्ट्रिक्ट मैजिस्ट्रेट एंड डिस्ट्रिक्ट कलेक्टर कृष्णनगर नदिया। देखुन कि से गुरुत्वपूर्ण अर्डर। देखुन, आपनी जदि आमार चैनेले प्रथम हये थाकेन अवश्य चैनल के सबसक्राइब कर, लाइक कमेंट और शेयर कर देवें। देखुन, सबजेक्ट बोलछे कैंसिलेशन अफ अर्डर भाइड मेमो नम्बर 1380 हेल्थ डेटेड 5th আগস্ট 2020 and announcement of strict containment measures on 13 and 14 august 2020 in specific areas in nodia district। bujhtei parchen amar ei channel e 1380 memo number er je order ta prokashito jore sei niye bistarito alochona kora hoyeche। orthat goto 5 august je biggopti ta berechilo nodia district magistrate er office theke je sara nodia jelar विशेष विशेष अंचल एक सप्ताहव्यापी जो लकडाउन घोषणा करा से किन्तु कैंसिल कर देवा हलो। आगामी 13 এবং 14 আগস্ট स्पेसिफिक किछु एरिया नाम देवा रही है, सेखाने किन्तु एकदम स्ट्रिक्ट लकडाउन हबे शुधुमात्र दुटो दिन 13 এবং 14 আগস্ট 2020। देखुन कि बोलछे विस्तारित आसछि। हायरार सेवरल रिक्वेस्ट एंड अपील्स हैव बीन रिसीव्ड फ्रम डिफरेंट क्वार्टार्स टू रिलैक्स द अर्डर भाइड मेमो नम्बर 1380 हेल्थ डेटेड 5th আগস্ট 2020 इश्यूड बाई द अंडारसाइंड। विभिन्न जैगा अपील एस विभिन्न क्वार्टार थेके रिलैक्स करार जोनो एंड हायरार्स आफ्टर डिटेल एनालाइसिस अफ अकारेंस अफ COVID-19 केसेस ड्यूरिंग रिसेंट पास्ट इन द कन्टेक्सट अफ जिओग्राफिकल डिस्ट्रीब्यूशन एंड फ्रिकुएन्सि एंड इन भिउ अफ स्पेशियल लोकेशन अफ कन्टेनमेंट जोन्स एंड कन्सिडारिंग द पपुलेशन डेंसिटी एंड फ्लोटिंग पपुलेशन इट इज फेल्ड दैट लार्जार कन्टेनमेंट जोन्स आर रिक्वयर टू बी डिफाइंड एंड हायरार्स इट इज अल्सो फाउंड दैट स्ट्रिंजेंट कन्टेनमेंट मेजार्स एज डिटेल बिलो नीड टू बी इम्पोज्ड एंड एनफोर्सड फर द पार्पज अफ स्लोइंग डाउन द स्प्रेड अफ इनफेक्शन। अर्थात जे सब जेखने COVID-19 प्रादुर्भाव देखा जाए से ही एलिका जुड़े लकडाउन एक मेजार किन्तु करार कथा भाबा हे COVID-19 जे स्प्रेडटा के स्लो करार्जन हायरार्स प्याराग्राफ 7 अफ द अर्डर भाइड मेमो नम्बर 285 CS 2020 डेटेड 30 জুলাই 2020 अफ द चीफ सेक्रेटरी अफ द गवर्नमेंट अफ वेस्ट बेंगल अथोरइज द डिस्ट्रिक्ट मैजिस्ट्रेट टू एनफोर्स स्ट्रिक्टर मेजार इन दिस रिगार्ड देयरफोर कन्टेनमेंट मेजार्स एज डिटेल बिलो शैल बी एनफोर्सड इन एक्सटेंडेड कन्टेनमेंट जोन्स एज मेनशनड इन द फलोइंग टेबिल उइथ एफेक्ट फ्रम 00:01 ऑन 13th আগস্ট 2020 थार्सडे टू 23:59 ऑन 14th আগস্ট 2020 फ्राइडे। अर्थात बृहस्पति और शुक्रवार कमप्लीट लकडाउन आवत्य आसछे एलाकागुलो। देखो कृष्णनगर पुलिस डिस्ट्रिक्टर मध्य सदर सब डिविशन एक नम्बर बोलछे कृष्णनगर म्यूनिसिपालिटी गोटा एलाका अच्छा ब्रीति हुदा जिपी चापड़ा 1 জিপি चापड़ा बाजार एरिया अफ चापड़ा 2 জিপি शुधुमात्र किन्तु कन्टेनमेंट गोटा एलाका नय जेगुलो बला हे से ही एलाका स्पेसिफिकली दोयर बाजार अफ महतपुर जिपी चापड़ा ब्लकर मध्य पड़े और एदिके बोलछे देखो देवग्राम बाजार अफ देवग्राम जिपी गोटा देवग्राम जिपी नय देवग्राम बाजार पलाशी बाजार अफ मीरा 1 জিপি कालीगंज ब्लके जाभा बाजार अफ भंडारखोला जिपी भातजांगला जिपी देपाड़ा जिपी दोगाछिया जिपी कृष्णनगर 1 ব্লকে अच्छा तारपरे बोलछे देखो बटतला बाजार अफ मासदिया पंचशिला जिपी नवद्वीप ब्लके शुधुमात्र बटतला बाजारटाके करा हलो। अच्छा एदिके बोलछे देखो बेथोआडहरी 1 নম্বর जिपी जगदानंदपुर भिलेज एरिया पार्टेनिंग टू पार्ट नम्बर 116 टू 128 अफ 81 नाकाशीपाड़ा एसी अफ बेथोआडहरी 2 জিপি नाकाशीपाड़ा ब्लकर मध्य ये अंचलगुलो किन्तु स्पेसिफिकली किन्तु लकडाउन सम्पूर्ण गोटा बेथुआ 1 2 জিপি किन्तु नय। अच्छा कृष्णनगर पुलिस डिस्ट्रिक्टर आवताय तेहट्ट सब डिविशने देखुन करीमपुर 1 জিপি गोटा करीमपुर 2 জিপি करीमपुर 1 ব্লকের आवताय। अच्छा एदिके बोलछे बेताय 1 জিপি चित्का जिपी और कानाईनगर जिपी 73 জিপি एंड हाउलिया बाजार अफ नातना जिपी 73 1 ব্লকে और पलाशीपाड़ा जिपी 73 2 ব্লকে
রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের কল্যাণী যেটা বলছে সেখানে বলছে চাকদা মিউনিসিপ্যালিটি, গয়েশপুর মিউনিসিপ্যালিটি, হরিণঘাটা মিউনিসিপ্যালিটি, কল্যাণী মিউনিসিপ্যালিটি, এগুলো কিন্তু মোটামুটি কিন্তু সম্পূর্ণ। আচ্ছা, তাতলা টু জিপি চাকদা ব্লকে আর কাঁচড়াপাড়া জিপি অ্যান্ড সাগুনা জিপি কল্যাণী ব্লক, রানাঘাট জিপি, রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের আওতায় রানাঘাট, দেখুন কুপার্স ব্যাঙ্ক ক্যাম্প, কুপার্স ক্যাম্প নোটিফাইড এরিয়া সেটা রানাঘাট মিউনিসিপ্যালিটি, শান্তিপুর মিউনিসিপ্যালিটি, এগুলো গোটা মিউনিসিপ্যালিটি এলাকাটাই। আর এদিকে হচ্ছে নোকারি জিপি পার্ট রানাঘাট টু ব্লকে, দ্যাট পার্ট অফ দ্য জিপি হুইচ আর অ্যাডজাসেন্ট টু রানাঘাট মিউনিসিপ্যালিটি আই এরিয়া পার্টিনিং টু পার্ট নাম্বারও কিন্তু উল্লেখ করা হয়েছে 137 অফ 90 রানাঘাট দক্ষিণ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। আচ্ছা, এরপর দেখুন কি বলছে, কন্টেনমেন্ট মেজার্স ইন এক্সটেন্ডেড কন্টেনমেন্ট জোনস, এক নম্বর পয়েন্ট দেখুন কি বলছে। এক নম্বর বলছে যে স্ট্রিক্ট পেরিমিটার কন্ট্রোল শ্যাল বি এনফোর্সড। আচ্ছা, খুবই কড়াকড়িভাবে কিন্তু এটা এনফোর্স করা হবে। আচ্ছা, ইগ্রেস অ্যান্ড ইনগ্রেস ইন টু অ্যান্ড ফ্রম দিস জোন শ্যাল বি রেস্ট্রিক্টেড, অর্থাৎ ঢোকা বেরোনো সমস্ত কিছু কিন্তু বন্ধ। মুভমেন্ট অফ পিপল উইথিন দ্য জোনস শ্যাল বি রেস্ট্রিক্টেড, সমস্ত কিন্তু চলাফেরা কিন্তু একদম মানুষের রেস্ট্রিক্ট করা হবে। আচ্ছা, অল অফিস গভর্নমেন্ট অ্যান্ড প্রাইভেট শ্যাল বি ক্লোজড এক্সেপ্ট দ্য অফিসেস প্রোভাইডিং এসেন্সিয়াল সার্ভিসেস, হেলথ সার্ভিসেস অ্যান্ড সার্ভিসেস ইনভলভড ইন কোভিড ম্যানেজমেন্ট, ট্রেজারি, ব্যাঙ্কিং, MDM অ্যান্ড ICDS ডিস্ট্রিবিউশন, PDS ডিস্ট্রিবিউশন, ল অ্যান্ড অর্ডার, ডিজাস্টার ম্যানেজমেন্ট, ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি, কোর্টস অ্যান্ড কারেকশনাল হোমস, এগুলো কিন্তু এর আওতায় থাকছে না, এগুলো ছাড় থাকছে। পাঁচ নম্বর হচ্ছে অল রিলিজিয়াস সোশ্যাল অ্যাক্টিভিটিস শ্যাল বি রেস্ট্রিক্টেড এক্সেপ্ট ফর ম্যারেজ অ্যান্ড লাস্ট রাইটস অফ ডিসিসড উইথিন দ্য অ্যালোয়েবল পার্টিসিপেন্ট লিমিট, অর্থাৎ শুধুমাত্র সমস্ত ধর্মীয় অনুষ্ঠান বন্ধ থাকবে, শুধুমাত্র বিয়ে এবং শ্রাদ্ধ শান্তির কোনো অনুষ্ঠান থাকলে সেটাই একমাত্র অ্যালাউ করা হবে। এই হচ্ছে কন্টেনমেন্ট মেজার ইন এক্সটেন্ডেড কন্টেনমেন্ট জোনস। তারপরে বলছে দেখুন, ছ নম্বর পয়েন্ট বলছে অল মার্কেট কমপ্লেক্সেস অ্যান্ড শপস শ্যাল বি ক্লোজড এক্সেপ্ট ফর এসেন্সিয়াল আইটেমস, অল রোড সাইড ধাবা টি স্টল ইটারিস এটসেট্রা শ্যাল বি ক্লোজড, নো পাবলিক অ্যান্ড প্রাইভেট ট্রান্সপোর্ট ফর ক্যারিং পিপল শ্যাল প্লাই এক্সেপ্ট লং ডিস্টেন্স পাবলিক বাসেস ভেহিকেল পাসিং থ্রু দ্য এরিয়া স্পেশালি বাই ন্যাশনাল হাইওয়ে অ্যান্ড স্টেট হাইওয়ে উইথাউট অ্যালোয়িং এনি স্টপেজ উইথিন দ্য অ্যাবো মেনশন জোনস, হাউএভার অ্যাক্টিভিটিজ অ্যাজ এক্সেম্পটেড ইন দ্য অর্ডার অফ দ্য চিফ সেক্রেটারি অ্যাট প্যারাগ্রাফ সিক্স বি ভাইড মেমো নাম্বার 285 CS 2020 ডেটেড 30 জুলাই 2020 শ্যাল বি এক্সেম্পটেড অ্যাক্টিভিটিস অন দ্য ডেজ অফ স্টেট ওয়াইড লকডাউন মেমো নাম্বার 287 CS 2020 ইস্যুড বাই দ্য চিফ সেক্রেটারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ডেটেড 3 আগস্ট 2020 রেস্ট্রিকশন এক্সেম্পশন ইম্পোজড ভাইড মেমো নাম্বার 285 CS 2020 ইস্যুড বাই দ্য চিফ সেক্রেটারি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ডেটেড 30 জুলাই উইল বি ইনফোর্স, অর্থাৎ লাস্ট যে সাপ্তাহিক যে লকডাউন স্টেট ওয়াইড আছে সেটা কিন্তু যেমন ইনফোর্স করা সেটা কিন্তু হবেই। দিস অর্ডার হ্যাজ বিন ইস্যুড অ্যাজ COVID-19 কন্টেনমেন্ট মেজার অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট পাবলিসিটি মেজার্স উইল বি আন্ডারটেকেন টু মেক দ্য পাবলিক অ্যাট লার্জ বি অ্যাওয়ার অফ দিস, দাস দিস অফিস অর্ডার ভাই মেমো নাম্বার 1380 হেলথ ডেটেড 5 আগস্ট 2020 স্ট্যান্ড ক্যান্সেলড। শেষ পর্যন্ত কিন্তু বললো যে লাস্ট এই 1380 যে মেমো নাম্বার সেটা কিন্তু সম্পূর্ণ ক্যান্সেল করা হয়েছে, এখন থেকে এই 1387 নম্বরের যে মেমো নাম্বার যে অর্ডারটা বেরোলো আজকের দিনে 7 আগস্ট 2020 এটাই কিন্তু এনফোর্স করা হবে। শুধুমাত্র 13 এবং 14 আগস্ট যে স্পেসিফিক এরিয়াগুলোর নাম বলা হলো নদিয়া জেলার সেইখানে কিন্তু এটা স্ট্রিক্টলি এটা মেজার করা হবে। ধন্যবাদ, ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আমার চ্যানেলটি এরকম আরও নতুন নতুন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানাতে পারেন এবং অন্যান্য যাদের প্রয়োজন শেয়ার করে দিতে পারেন। নমস্কার।